আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মামা, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মেজবার, আর আমার ফার্মের নাম জীবন এগ্রি ডেয়ারি ফার্ম। আর আমাদের এখানে আসার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট। হাটের পর যে মসজিদ মাদ্রাসা আছে সেই মাদ্রাসার পশ্চিম পাশে এবং মাদ্রাসার সাথে একবারে আমার খামারটা। আমাদের এখানে আপনার শাহিয়াল ষাঁড় বাছুর পাওয়া যাবে, ফ্রিজিয়ান ষাঁড় বাছুর পাওয়া যাবে এবং ফ্রিজিয়ান বকনা বাছুর পাওয়া যাবে। আজকে আপনাকে শাহিয়াল ষাঁড় বাচ্চা দেখাবো দর্শকদের। বন্ধুরা, শুরুতে দেখছেন 1 নম্বর ষাঁড় বাচ্চা। খাওয়া ঠিক আছে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। মামা, 1 নম্বর এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা? মামা, এটা অরিজিনাল শাহিয়াল, আর এটার বয়স হবে আপনার 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাস এমনই হবে। আচ্ছা, গলা কম্বল আর গলা কম্বল দেখেন, আর পিসের পাওয়াটাও দুটা অনেক মোটা, বুঝছেন। মামা, 1 নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন? মামা, এটার দাম রাখা যাবে 82,000 টাকা। দাম কি ফিক্স না কিছুটা করতে? না, ফিস না, আপনার কাস্টমারের জন্য তো সম্মানে কিছু রাখা লাগে আর কি। বন্ধুরা শুনলেন, 1 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 82,000 টাকা। মামা, তারপর 2 নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা? মামা, 2 নম্বর ষাঁড়টা এটাও শাহিয়াল, আর এটার বয়স এই সেমি 6 থেকে 7 মাস হবে। আর এর লাভি কম্বল কোনোটাই কমতি নাই, সবই মোটামুটি ইনশাল্লাহ ভালো। মামা, 2 নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন? মামা, এটার দাম হলে 73,000 টাকা। 2 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 73,000 টাকা। তারপরে দেখছেন 3 নম্বর ষাঁড় বাচ্চা। মামা, 3 নম্বর এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা? মামা, এটা হলে শাহিয়াল বাচ্চা, আর এটার আপনারা দেখেন নাভি কম্বল সব কিছু ঠিক আছে। বয়সটা কেমন হবে এটা? এরা বয়স হবে 7 থেকে 8 মাস, এরকম 7-8 মাস এরকম। 3 নম্বর এই ষাঁড় বাচ্চাটা কেমন দাম রাখছেন? এটার দাম রাখছে আপনার 72,000 টাকা। 3 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 72,000। তারপরে দেখছেন এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা। জি। আমার 4 নম্বর এটা জাতমান বয়সটা? 4 নম্বর এটা জাত শাহিয়াল, আর এর মান শাহিয়াল বাচ্চা। আর এটা আপনি দেখেন কান কুম্বল, তারপর নাভি সব কিছু মোটামুটি খুব ভালো। এটার বয়স কেমন? এটার বয়স হবে 6 থেকে 7 মাস। এখানে যে গরুগুলি আপনারা দেখতে পাচ্ছেন সবগুলি পরে সেম বয়স। এই 4 নম্বরের ষাঁড় বাচ্চাটা কেমন দাম রাখছেন? এটার দাম আপনার 73,000 টাকা। 4 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 73,000 টাকা। হ্যাঁ, 73,000 টাকা। মামা, তারপরে 5 নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা? 5 নম্বরে এটা হলে আপনার শাহিয়াল, আর এটা দেখেন আপনার নাভি কুম্বল, কান, মাথা এগুলি সব শাহিয়ালের একটা বৈশিষ্ট্য। আর মামা, এটাও অনেক ভালো মানের বাচ্চা। এটার বয়সটা কেমন? এটার বয়সটা হবে আপনার এরকম আপনার 6 থেকে 7 মাস এমন। মামা, 5 নম্বর এটার দাম কেমন রাখছেন? মামা, এটার দাম 73,000 টাকা। 5 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 73,000 টাকা। তারপরে দেখছেন 6 নম্বর ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা? 6 নম্বর ষাঁড়ের জাতটা হলো আপনার এটা শাহিয়াল বাচ্চা, আর এটার কালার তারপর আপনার কান কম্বল সব কিছু মনে করেন যে অনেক সুন্দর। এটার বয়সটা কেমন? আর বাচ্চার বয়স 6 থেকে 7 মাসই হবে, বেশি আর হবে না, 6-7 মাসই হবে। মামা, 6 নম্বর এটার দাম কেমন রাখছেন? মামা, এটার দাম 71,000 টাকা রাখবো। 6 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 71,000 টাকা। তারপরে দেখছেন 7 নম্বর ষাঁড় বাচ্চা। জি। আমার 7 নম্বর এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা? 7 নম্বর ষাঁড় বাচ্চাটা আপনার জাত শাহিয়াল, আর এটার বয়স আপনার 6 মাস হবে, 6 থেকে 7 মাস এরকম।
খাওয়া দাওয়াটা ঠিক আছে দেখছেন? খাওয়া দাওয়া ঠিক আছে। মামা 7 নম্বর এটার দাম কেমন রাখছেন? এটার দাম 73,000 টাকা রাখা যাবে। 7 নম্বর সাড়ে বাচ্চার দাম 73,000। 73,000 টাকা। তারপর দেখছেন 8 নম্বর সার বাচ্চা। মামা 8 নম্বর এটা জাতমান বয়সটা? মামা এটা শাইয়াল বাচ্চা, আর এটার বয়স হবে আপনার 6 থেকে 7 মাস। আর আপনার এটার নাভি কম্বল আর কালার, তারপরে কান মাথায় সব কিছু পরিপূর্ণ। কালারটা ভালো আছে? হ্যাঁ, ঠিক আছে, কালারটা অনেক সুন্দর। গলা কম্বল নাভি ভালো আছে? জি। মামা 8 নম্বর এটার দাম কেমন রাখছেন? এটা দাম রাখবো মামা 75,000 টাকা। 8 নম্বর এটা 8 নম্বর সার বাচ্চার দাম 75,000 টাকা। 75,000 টাকা। আমি সিঙ্গেল যেভাবে দামটা রাখা হয়েছে দর্শক ভাইদের জন্য, যদি যারা সিঙ্গেল নেবে তাদের জন্য যে রেট দেওয়া হয়েছে এই রেট। আর যদি কোনো ভাই লটে নিতে চান তাদের জন্য আপনার অনেক ছাড় আছে, 71,000 টাকা করে রাখা যাবে লটে।